আসসালামু আলাইকুম। আজ ১৬ই ডিসেম্বর। ১৯৭১ সালের আজকের দিনে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। বাংলাদেশ পেয়েছে লাল সবুজের পতাকা। ৩০ লক্ষ শহীদের আত্মত্যাগের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। সর্বপ্রথমেই গভীর শ্রদ্ধা এবং ভালোবাসায় স্মরণ করছি সেই সমস্ত বীর সৈনিক ভাই এবং বোনদের। দর্শক, সেই সমস্ত শহীদদের স্মরণ করতে আজকে আমার সাথে আমার স্টুডিওতে উপস্থিত রয়েছেন উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটর আমার স্নেহভাজন ভাতিজা রাকিব মাহমুদ। স্বাগত জানাচ্ছি রাকিব মাহমুদকে। আমরা প্রথমেই সেই সমস্ত বীর সৈনিক এবং ভাই বোনদের বিনম্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি। একই সঙ্গে আজকে আমরা আমাদের জাতীয় সঙ্গীতের দুচরণ শোনাবো আপনাদেরকে। তাহলে আমরা শুরু করি। দর্শক, বাংলাকে ভালোবাসি, বাংলা ভাষাভাষী এবং বাংলার মানুষ ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। দর্শক, ১৯৭১ সালে মহান মুক্তিযুদ্ধে উৎসর্গকারী সকল শহীদদের প্রত্যেক বছর আমরা স্মরণ করি গভীর শ্রদ্ধায় এবং ভালোবাসায়। আমরা বীরবলে শুনলাম আমাদের জাতীয় সঙ্গীতের দুচরণ। সেই সমস্ত শহীদদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা নিবেদন করার পরে আজকে আমরা বাংলার যে কোনো একটি সুন্দর গান আপনাদের সামনে উপস্থাপন করছি, যে গানটি সরাসরি গাইছেন উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটর রাকিব মাহমুদ। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি সেই গানের পর্বে। রাখছু দর্শক, হ্যাঁ ওকে দিছু। দর্শক, বাংলা ভাষাভাষী এবং বাঙালিদেরকে আজকে খুশির দিন। আর এই খুশির দিনে আমার সাথে যুক্ত রয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর রাকিব মাহমুদ। আমরা এখন বাংলার একটা জনপ্রিয় গান আপনাদেরকে শোনাতে যাচ্ছি। রাকিব, তাহলে হয়ে যাক যে কোনো একটি গান। বকুল ফুল সোনা দিয়া হাতে কানে বান্ধাইলি। বকুল ফুল সোনা দিয়া হাতে কানে বান্ধাইলি। শালিক ফুলের লাজ নাই, রাইতে শালিক ফোটেলো, রাইতে শালিক ফোটে। শালিক ফুলের লাজ নাই, রাইতে শালিক ফোটেলো, রাইতে শালিক ফোটে। যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। সোনা দিয়া হাতে কানে বান্ধাইলি। অসাধারণ অসাধারণ। দর্শক, আজকের এই খুশির দিনে
আপনাদের সাথে জাস্ট কিছুটা সময় অতিবাহিত করলাম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আরও একবার এমএ হৃদয় ফেসবুক পেজ এবং ফ্রেন্ডস গ্রুপ 33 ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আবারও বিজয়ের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি এম শফিকুল ইসলাম হৃদয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন এমএ হৃদয় ফেসবুক পেজের সঙ্গে। ধন্যবাদ।